হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়ায়। তো আজকে আমি আহ, যে বিষয় নিয়ে কথা বলবো, ফ্ল্যাগ টিভিএস XL100 ট্রাভেল ব্লগ বিডি অ্যান্ড ট্রাভেল টিভি বাংলাদেশ। তো আজকে ফ্ল্যাগ নিয়ে আমি কথা বলতে চাই। তো টিভিএস XL100 যে বাইকটা আছে, ওইটার সাথে আপনার যে ফ্ল্যাগটা থাকে, এই ফ্ল্যাগটা হচ্ছে আপনার 120 টাকা দামের একটা ফ্ল্যাগ দেওয়া হয় গাড়ির সাথে। তো ফ্ল্যাগটা ভালো, গাড়ি চলে, চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। না চালাইলেও কোনো সমস্যা নেই। এই ফ্ল্যাগটা আপনার, যে ফ্ল্যাগটা গাড়িতে থাকে, ওই ফ্ল্যাগটা আপনি গাড়ি ইউজ করতে পারবেন, চালাইতে পারবেন। তো আমি এই ফ্ল্যাগটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি। ফ্ল্যাগটা চেঞ্জ করার কারণ হলো আপনার ওই ফ্ল্যাগটা একটু আপডেট করেছি আর কি। আমি আমার গাড়িতে সম্পূর্ণই আপডেট করেছি, মোটামুটি সব কিছুই চেঞ্জ করেছি। এটা আমি একে একে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকবেন। তো প্রথমে আমি আমার এলাকায় ওই ফ্ল্যাগটা আমি খুঁজছি, যে ফ্ল্যাগটা আমি আমার গাড়িতে ইউজ করেছি। এলাকায় খুঁজলাম কিন্তু ফ্ল্যাগটা আমি পাইনি। তো খুবই ভালো মানের একটা ফ্ল্যাগ, ভালো একটা কোম্পানি, উন্নত মানের একটা কোম্পানি, ভালো একটা ফ্ল্যাগ বললেই চলে। তো পরে কিশোরগঞ্জ গেলাম। কিশোরগঞ্জ যাওয়ার পরে ওইখানেও আপনার ওই ফ্ল্যাগটা আমি পাই নাই। অনেকগুলা দোকানই ঘুরছি। কিশোরগঞ্জ তো আপনার মানে মোটর সাইকেলে পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় কালীবাড়ি মোড়ে। ওইখানে মোটামুটি সব ধরনের বাইকের পার্টসই পাওয়া যায়। তো আমি খুঁজেছি, পাইনি। অনলাইনে আমি খুঁজেছি, অনলাইনে পাইছি, ওইটার মূল্যটা একটু বেশি, যে কারণে আপনার আমি অর্ডার করি নাই। পরে হঠাৎ করে একদিন মানে ময়মনসিংহ যাওয়া পড়লো আমার। ময়মনসিংহ যাওয়ার পরে ময়মনসিংহ থেকে ওইটা পাইছি। এটা হলো আপনার কি বলে, ওই উমা কোম্পানির রেসিং ফ্ল্যাগ। উমা, UMA, উমা কোম্পানি রেসিং ফ্ল্যাগ। ফ্ল্যাগটা আপনার দাম নিচ্ছিল হচ্ছে আপনার কত, 1300 টাকা। 120 টাকা, 300 টাকা সর্বোচ্চ। আমি কিশোরগঞ্জে গেলাম, যাওয়ার পরে এখানে আপনার সর্বোচ্চ 300-400 টাকা দামের ফ্ল্যাগ পেয়েছি। কিন্তু আমার টার্গেট ছিল যে আমি ভালো একটা ফ্ল্যাগ ইউজ করব। পরে আপনার ময়মনসিংহ থেকে 1350 টাকা না 1400 টাকায় নিচে ওই ফ্ল্যাগটা আমি আনছি, এনে গাড়িতে ইনস্টল করি। TVS XL100 রেসিং ফ্ল্যাগ উমা কোম্পানির ইনস্টল করার পরে আমার গাড়িটা এত স্মুথ চললো, বলার বাইরে। গাড়ির স্পিড বেড়ে গেল, গাড়ির সব কিছুই আপডেট, বা গাড়ি স্মুথলি এখন চলে। তো আপনারা চাইলে উমা কোম্পানির রেসিং ফ্ল্যাগ ওইটা ইউজ করতে পারেন, লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। দেখুন, অটো চতুর্দিক দিয়ে কিন্তু অটো, মানে রাস্তায় অটোর জন্য মোটামুটি গাড়ি চালানো যায় না। আচ্ছা যাক, তো আপনি নিজে সতর্ক অবস্থায় গাড়ি চালাবেন সবসময়। পরে আমি এটা লাগানোর পরে আপনার মোটামুটি ভালোই চলছে, এখনও চলছে। ওমা কোম্পানির রেসিং ফ্ল্যাগ ওইটা চাইলেই আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো দামটা একটু বেশি হলেও আপনার গাড়ি দেখবেন স্মুথ চলছে। গাড়ি খুব স্মুথ চলছে, স্পিডও ভালো পাবেন, আবার খুব আরাম পাবেন গাড়িটা চালায়। আপনারা চাইলে যদি মানে লাগাতে ইচ্ছা হয়, তো আপনারা
লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে বিষয়। তো এরপরে আমি আপনাদেরকে আমি আমার গাড়িতে কি ইউজ করেছি ওইটা নিয়ে আমি একটু আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের ভালো মনে হয়, আপনার যদি যদি একটু উপকারে আসে, তো তাতে আমি খুশি। তো টিভিএস XL100 এর আগে আমি ফার্স্ট একটা যে মডেলটা ছিল 2017 সালে যেটা বাইরেছে, এটা আমি চালাইছি, কিন্তু এবার তখন গাড়ি আপডেট করি নাই। এখন মোটামুটি আপডেট করে নিয়েছি। তো নেক্সটে আমি আর কি আহ, আমার গাড়িতে আমি ইনস্টল করেছি, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।